আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। এটা আজকে লিটার পরিষ্কার করা হচ্ছে। এটার বয়স আজকে 14 দিন। তো সিদ্দি ভাই এবং আরিফ দুজনের লিটার পরিষ্কার হচ্ছে। লিটারটা অনেকটাই নষ্ট হয়ে গেছিল। মুরগির জন্য আসলে লিটার পরিষ্কার করা খুব গুরুত্বপূর্ণ। বড়টার বয়স আজকে 29 দিন। ইনশাল্লাহ এটা বিক্রির উপযুক্ত হয়ে গেছে, 2 কেজি প্লাস হয়েছে। আশা করা যাচ্ছে যে এটা রমজানের আগের দিন এটা সেল করা হবে। পহেলা রমজানের আগের দিন এটা সেল করার জন্য এটা রাখা হয়েছে। ইনশাল্লাহ সব ঠিকঠাক থাকলে পয়লা রমজানের আগে এটা সেল করা হবে।